পঙ্কুরা কি করছো? ওরে বাবারে কত আদর রে, কত আদর করে দিচ্ছে মা তোমাদের, দেখেছো? হ্যাঁ ম্যাও। এ বাবা, দেখেছিস বাচ্চাদের খিদে পেয়ে গেছে, দেখ। ও বাবারে, ঘুম পাচ্ছে মিনু? কিরে তোর কি ঘুম পাচ্ছে? এই তো সুন্দর করে দুধ খেয়ে নাও তো। হ্যাঁ, আবার লেজটাও নাড়াচ্ছ। হ্যাঁ, আবার লেজটাও নাড়াচ্ছ, বদমাইশি করছো মিনু। গার মধ্যে এটা কি? কি এটা গার মধ্যে? দেখেছো কত সুন্দর সাদা সাদা ফর্সা ফর্সা বেবি। দেখো বাবুগুলা কি সুন্দর করে দুধ খাচ্ছে, দেখেছো? গুড়া বুড়া বাবুগুলা, একদম গুড়া বাবু না, কি সুন্দর ফর্সা ফর্সা। এই যে মিনু, মিনু, এই তো মিনু বললে মিনু তাকালো। খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও। তুমি কি করছো? তুমি দুধ খাচ্ছ নাকি? হ্যাঁ, তুমি দুধ খাচ্ছ নাকি? ও বাবা গো, আমাদের পুচুটা দুধ খাচ্ছে, আমাদের ছোট পিঙ্কু আর ছোট মিঙ্কু। ও বাবা রে, পিঙ্কু আর মিঙ্কুর মা। এই পিঙ্কু মিঙ্কুর মা, টাকা। পিঙ্কু মিঙ্কুর মা, এই পিঙ্কুর মা, এই তো আবার শুয়ে পড়লো। খালি শুয়ে থাকতে ভালো লাগে নাকি? গার মধ্যে এগুলো কি পড়েছে? কি পড়েছে এগুলো? খাও, খেয়ে নাও, টাটা।